So what is up everyone, Assalamu alaikum and welcome to my YouTube channel sevenchizz. Welcome to another brand new vlog. আর আজকে তেমন স্পেশাল না, মোটামুটি আমার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার টাইম চলে আসছে, মানে আসলে ক্রস হয়ে গেছে প্রায়। আমি তো মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করি, তো প্রায় 200-300 কিলো ওভার করে ফেলছি। যদিও এটা করবেন না, এটা একটা বোকামি। ওটাই আপনার ইঞ্জিনের ড্যামেজ হবে, ইঞ্জিন পারফরমেন্স নষ্ট হবে। হ্যাঁ, টাকা থাকলেই হয়। মানে লেট হয়ে গেছে একে তো, কারণ সকালবেলা থেকে কেমন যেন ঘুম ছাড়তেছিল না। আর কাল রাতে একটু বাইরে ছিলাম, মানে নাইট রাইড করছি, যার কারণে আসলে সকালে কেমন যেন উঠতে পারতেছিলাম না। উঠতে উঠতে ফ্রেশ হইতে একেবারে এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে প্রায়। তো ভাবলাম যে না, অনেক দিন তো আইলসামি করছি, আজকে না হয় মোবিলটা ড্রেন দিয়েই ফেলাই, ইঞ্জিন অয়েলটা আর কি। আসলে অভ্যাস হয়ে গেছে মোবিল বলতে বলতে। আর কেউ যদি আমাকে বলেন যে আমি কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করি এই ইঞ্জিনের জন্য, আসলে আমি ইঞ্জিন অয়েল কোনো সেম ব্র্যান্ডের সবসময় মানে ইউজ করি না। আমি চেঞ্জ করছি অনেকবার, মোটেল ইউজ করছি, আপনার হ্যাভোলিন, গালফ ইউজ করছি, কিন্তু আমি কখনো গ্রেড চেঞ্জ করি না। আমার যে ইঞ্জিন অয়েল যে গ্রেডটা আছে, আমি কখনো ওইটা চেঞ্জ করি না। আমি সেম গ্রেডের ইঞ্জিন অয়েলগুলো ইউজ করি, সবসময় ট্রাই করি আর কি। মানে ট্রাইও করি আর আমি ইউজও ওইটাই করি। আমার গ্রেড চেঞ্জ করা আমার উচিত না আসলে কোনো বাইকেরই, আর আমি করিও না। তো আমি চলে আসছি বাইরের গ্যারেজে, এখান থেকে আমার বাইক সচরাচর সার্ভিস হয়। ভাই ইঞ্জিন অয়েল কো কুটি কো, তোর ইউটিউব চ্যানেলের নাম আসলে দেওয়া হচ্ছে জানো? কুটি ভাই, একেবারে ইউনিক হয়ে যাবে আর ভালোই লাগবে না। আমার কাছে একটা আইডিয়া তোর জন্য। তুই তোর ইউটিউব চ্যানেলের নাম এইসব ঘুরে বেচা না দিয়ে একবারে দিবি কুটি ভাই। আরে ছোট বাবু, তোর কুটি কুটি করিস করিস কুটি কুটি ভাই, ইউনিক নেম একেবারে। এ কালু ভাই, মোবিল আলহামদুলিল্লাহ শেষ আর কি। গাড়ি সরা দি। ওই মেশিনটা এদিকে ফিট করে দিলে চলবে না? মোটামুটি মোবিল ড্রেন করতে এসে খাইলাম আর একটা বাস। মানে জানতাম না বাইকের নতুন একটা ব্যায়াম ধরা পড়লো আর কি, রোগ ধরা পড়ছে একটা নতুন রোগ। মানে আমার জন্য নতুন কিছু প্যারা, অনেকটা মোবিল খেয়ে দিছে আর কি। এরকমও হতে পারে যে আমি মিনারেল মোবিল একটু বেশি চালাইছি বলে এই জন্য সমস্যা হতে পারে, বাট আই এম নট শিওর যে আসলে কিসের জন্য এরকমটা হলো। আর ভালো লাগতেছে না, মোবিল বাইক থেকে কম বের হওয়া মানে পিস্টন ড্যামেজ হয়ে যাওয়া মনে হয়। আসলে অনেক দিন চলতেছে, প্রায় 67,000 কিলো রানিং, প্রায় 70,000 চলতেছে আর কি। হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। 67,000 কিলো চলছে মানে প্রায় 70,000 রানিং। এখন একটু ড্যামেজ হয়ে গেছে আর কি, পিস্টন আগের সক্ষমতা নাই। ধরুক আমার কি, তো হয়েছে আর কি, মোটামুটি ড্যামেজ হয়েছে। আর এখন এই ড্যামেজ অবস্থায় চলতে হবে, ড্যামেজ নিয়ে।
চাটা খাই প্রতিদিনের জায়গায়। ও আসলে ওই দড়ি তোর গার্লফ্রেন্ডে বান্ধে। ছাড়বো না তোমাকে, তোমাকে বেঁধে রাখবো। সি ভাই সমস্যা নাই, ভাঙবে না একে যে বডি এ গায়ে পুজো কিছু হয় না। আসো ওঠো। এনিওয়েজ গাইস, মোটামুটি আড্ডা দেওয়া শেষ। আর আজকের বাজে ভাইবস খাইছি হলো মোবাইল দিয়ে নিতে যাইয়ে। মানে আমি আসলে ইঞ্জিনের পারফরমেন্স বা ওভারঅল সব কিছু দেখে বুঝতেই পারিনি যে এতটা ড্যামেজ হয়েছে আসলে। এখন ড্যামেজ দেখা অনেক কষ্ট লাগতেছে। মানে হুট করে পিস্টনটা ড্যামেজ হয়ে যাওয়া, বলতে পারেন পিস্টনই মোটামুটি সবই যখন ড্যামেজ হয়ে গেছে, এখন আর কেমন জন্য একটা বাজে অনুভূতি হচ্ছে। বিষয় না, ওইটাও ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সলভ হয়ে যাবে। একটু ভালো মেনটেন করলে ইনশাল্লাহ প্রবলেম সলভ হবে। তো ভালো থাকেন সবাই, আবার আরেকটা নতুন ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ। নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।